আমাদের সম্প্রতি দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রকার জ্বর হচ্ছে, এর মধ্যে আসলে ভাইরাল ফিভারই বেশি, যে কোনো ভাইরাল ফিভার প্লাস ফ্লু হচ্ছে বিভিন্ন রকমের। তো দেখা যাচ্ছে যে জ্বর ভালো হয়ে যাচ্ছে, কিন্তু প্রথম দিকে হয়তো অল্প হালকা পাতলা কাশি ছিল, পরবর্তীতে এমন করে কাশি হচ্ছে, এই কাশি আর ভালোই হচ্ছে না, রোগী শুতে পারছে না, শুতে গেলে কাশি, সারাদিন হয়তো ভালো, হঠাৎ করে এমন কাশি শুরু হচ্ছে, সে কাশি থামাতে পারছে না, ঘুমাতে গেলেই কাশি হয়ে যাচ্ছে, কাশির চোটে অনেক সময় অজান্তেই প্রস্রাবও হয়ে যাচ্ছে। এছাড়া শুকনো কাশির জন্য দেখা যাচ্ছে যে বুক, পিঠ, পেট সব ব্যথা হয়ে যাচ্ছে, নড়াচড়া করতে পারছেন না, কাজকর্ম তো দূরের কথা। এখন এরকম কাশিতে আমরা আসলে কি করব? আসলে আমাদের জন্য এই কাশি কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যাচ্ছে, খুব সহজে কিন্তু আমরা এই কাশি কন্ট্রোল করতে পারছি না। এর মধ্যে এক গ্রুপের পেশেন্ট থাকে যাদের আসলে আগে থেকেই অ্যাজমার মতো সমস্যা ছিল, যেটাকে আমরা বলি কাপ ভেরিয়েন্ট অ্যাজমা। যেই হাঁপানি বা অ্যাজমাতে আসলে কাশিকেই প্রধান থাকে, শ্বাসকষ্টের মতো কিছু বোঝা যায় না, রোগীও তাই বুঝতে পারে না যে তার অ্যাজমা আছে। এটা এক গ্রুপ। আরেক গ্রুপের আসলে কোনো অ্যাজমা থাকে না, কোনো কিছুই থাকে না, দেখা যাচ্ছে যে এই কাশি হচ্ছে তো হচ্ছেই, লাংস পরিষ্কার, লাংসে কোনো কোথাও কিছু নাই, কিন্তু তার আসলে আগে থেকে অ্যালার্জিক রাইনাইটিস নামের এক প্রকারের সমস্যা ছিল, যার জন্য প্রায় সময় তার হাঁচি কাশি হতো, নাক বন্ধ থাকতো। আরেক গ্রুপ আছে তাদের আসলে এগুলো কোনোটাই ছিল। তাহলে এই পেশেন্ট গুলোকে আমরা কিভাবে ম্যানেজ করব? প্রথমত হচ্ছে বাসায় আপনি কি করতে পারেন, বাসায় এমন কিছু খেতে পারেন যেটা আপনার গলায় একটা আরামদায়ক অনুভূতি দিবে। সবচেয়ে ভালো খাবার হচ্ছে মধু। যদি ১ কাপ কুসুম গরম পানিতে ১ চামচ মধু, ১ টুকরো লেবুর রস দিয়ে খেতে পারেন, খুব ভালো। অনেক সময় সেই সাথে তুলসী পাতার রস যদি আমরা মিশাতে পারি, সেটাও আপনার গলায় একটু আরামদায়ক অনুভূতি দিবে, কাশি প্রকোপটা কম হবে। অনেক সময় শুধু এগুলোতেও হয় না, সেক্ষেত্রে আমরা যাদের ক্ষেত্রে দেখি যে তার লাংসে একটু সমস্যা আছে বা কাপ ভেরিয়েন্ট অ্যাজমার মতো আছে, সেক্ষেত্রে আমাদেরকে কিছু অ্যাজমার মতো চিকিৎসা দিতে হয়, ইনহেলার দিতে হয়। এবং আমাদের বেশিরভাগ রোগী ইনহেলারের কথা শুনে আটকিয়ে ওঠে, যেটা মনে হয় শেষ চিকিৎসা। মনে রাখবেন, ইনহেলার হচ্ছে হাঁপানি রোগের বা অ্যাজমা রোগের প্রথম চিকিৎসা, ওষুধ হচ্ছে পরে। ইনহেলারের সাইড ইফেক্ট সবচেয়ে কম, ওষুধের সাইড ইফেক্ট সবচেয়ে বেশি। তো এটা আপনার চিকিৎসকই ঠিক করে দিবেন কি টাইপের ইনহেলার নিলে আপনি ভালো থাকবেন। এছাড়া যাদের অ্যালার্জিক রাইনাইটিস থাকে সাথে, নাকের সমস্যা, তাদের হয় কি, আমাদের নাকের পেছনে যেই পোর্শনটুকু আছে সেখান থেকে অনেক সময় অল্প অল্প করে সর্দির মতো আমাদের ভোকাল কর্ডের উপর পড়তে পারে বা গলায় পড়তে পারে, সেগুলোর জন্য অনেক সময় কাশি আসে। আমরা যদি এমন চিকিৎসা দিই যে এই ফোঁটাগুলা পড়বে না, সেক্ষেত্রে কিন্তু এই কাশিগুলো কমে যায়। সেই জন্য অনেক সময় বিভিন্ন রকমের ড্রপ, তারপরে স্প্রে আছে, এটা রোগী ভেদে, বয়স ভেদে আমরা ঠিক করে থাকি কোনটা কি ডোজে কোনটা দিব। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে একটু গরম পানির ভাপ নিলে, সেটা অনেক সময় মেন্থল দিয়েও নিতে পারেন বা এমনিতেও নিতে পারেন, সেটাও আপনার অবস্থার উপর বুঝে নিতে হবে। নিলে কিছুটা কাশি কম হয়। কুসুম গরম পানি লবণ দিয়ে গড়গড়া করলেও কিছুটা কম হতে পারে কাশি। আর যাদের ক্ষেত্রে আসলে কোনোটাই পাওয়া যাচ্ছে না, অনেক সময় বিভিন্ন রকম অ্যালার্জিক কারণে হয়, সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন টাইপের ওষুধ দিয়ে আমরা এই চিকিৎসা দিতে পারি। তবে সর্বক্ষেত্রে মনে রাখবেন, মাস্ক হচ্ছে আপনার ১ নাম্বার চিকিৎসা। আপনি যেখানেই যাবেন সেটা মাস্ক পরে বের হবেন। বিশেষ করে রাস্তাঘাটে যে ধুলাবালু থাকে, মাস্ক পরলে আপনার এমনি কাশিও দেখবেন যে অনেক কমে গিয়েছে। আর বাসাবাড়িতে যদি কারো কয়েল জ্বালানোর অভ্যাস থাকে, দয়া করে সেটি বন্ধ রাখবেন। বদ্ধ রুমে কুপি বাতি বা এরকম টাইপের কোনো কিছু জ্বালাবেন না, কয়েল তো অবশ্যই না। বাসাবাড়ি ঝাড়ু দেওয়ার সময়, বিছানা ঝাড়ু দেওয়ার সময় সেখানে না থাকাই ভালো সর্দি কাশি রোগীদের। পরে আসবেন এবং অবশ্যই প্রতিদিন সকালবেলা সারা বাসার দরজা জানালা সব খুলে দিয়ে ভিতরে বদ্ধ বাতাস বের করে দিবেন এবং পরিষ্কার করে ফেলবেন। বাসায় যদি কোনো কার্পেট জাতীয় কোনো কিছু থাকে যেটা সরানো সম্ভব না, তাহলে ভালো মতো এটা পরিষ্কার রাখতে হবে, দরকার হলে ভ্যাকুয়াম করে নিতে হবে। যাদের বাসায় এসি আছে, এসি নিয়মিত সার্ভিসিং করার পাশাপাশি এসির যে ফিল্টারটুকু আছে সেটা নিজেই পরিষ্কার করে নেবেন। এবং বালিশ, তোশক যেগুলো আসলে ধোয়া সম্ভব না, সেটা নিয়মিত বিরতিতে আমরা রোদে শুকাতে পারি, ঝেড়ে নিতে পারি, ধুলাবালি কমে যাবে। আমরা যদি এই কিছু জিনিস মেনটেন করি, তাহলে আমাদের এই শুকনো কাশিটুকু যেটা আছে সেটা অনেকাংশেই লাঘব করা সম্ভব। ধন্যবাদ।